হ্যালো বন্ধুরা, মিতুস ডিলিশিয়াস ফুডে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাবো চিলি চিকেন রেসিপি। কিভাবে আপনারা বাড়িতেই বসে অতি সহজেই চিলি চিকেন বানাতে পারবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়ে নিয়েছি বোনলেস চিকেন, আর মশলার মধ্যে নিয়ে নেব লবণ, গোলমরিচের গুঁড়ো, আদা রসুন পেস্ট আর একটা ডিম। আর সসের মধ্যে নিয়ে নেব টমেটো কেচাপ, ভিনিগার, সয়া সস আর গ্রিন চিলি সস। এরপর আমি গ্রেভি বানানোর জন্য নিয়ে নেব পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা, আদা, রসুন, সব আমার এখানে কাটা হয়ে গেছে। এরপর প্রথমে চিকেনটাকে ম্যারিনেশন করে নেব। তার জন্য নিয়ে নেব 1 চামচ কর্নফ্লাওয়ার, আর নেব 1 চামচ ময়দা, আর দিয়ে দেব আদা রসুন পেস্ট, আর দেব গোলমরিচের গুঁড়ো সামান্য পরিমাণ, আর দেব সামান্য পরিমাণ লবণ। এরপর দিয়ে দেব একটা ডিম দিয়ে দিলাম, আর দেব সামান্য পরিমাণ 1 চামচ মতো ভিনিগার। এরপর এটাকে পুরোটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে 20 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। এরপর তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এরপর মাংসগুলো ছেড়ে দেব। ভালো করে ফ্রাই করে নিতে হবে। এরকম সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। এখন এখানে ভাজা হয়ে গেছে। এবার মাংসটা আমি তুলে নেব। এই যে দেখুন, এখানে আমার ভাজা হয়ে গেছে মাংসটা লাল লাল করে। এরপর আমি এখানে গ্রেভি বানানোর জন্য নেব। প্রথমে দিয়ে দেব তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুনের কুচি, এরপর দেব আদা কুচি, এরপরে দিয়ে দেব পেঁয়াজের কুচি, আর দেব ক্যাপসিকাম, ভালো করে এখানে ভেজে নেব। এরপর দিয়ে দেব টমেটো কেচাপ, এরপর দিয়ে দেব চিলি সস, এরপর দিয়ে দেব সয়া সস, আর দেব সামান্য একটু ভিনিগার। এরপর দিয়ে দেব লঙ্কার কুচি, এরপর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, আর দেব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো, আর দেব স্বাদ অনুসার চিনি। এরপর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ, যাতে কালারটা ভালো আসে। এরপর চিকেনগুলো এখানে দিয়ে দেব। চিকেনগুলো দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। আর সামান্য একটু জল দেব। এই যে এবার হয়ে এসছে, দেখুন ফুটে গেছে ভালো করে। চিলি চিকেন রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এখানে আমার চিলি চিকেন বানানো রেডি হয়ে গেছে। এটা আপনারা রুটির সাথে কিংবা ফ্রাইড রাইসের সাথে খেতে পারেন। এখানে আজকে ভিডিও শেষ করলাম।